নীরব হয়ে আছি বলেই ভেবো না আমি অন্য কারো আসক্ত। নীরবতায় যন্ত্রণা হয় জানো তো, ভীষণ যন্ত্রণা। কিন্তু যে যন্ত্রণা তোমার কাছ থেকে অবহেলা পেয়ে পাই, তার থেকে কিঞ্চিত কম বই কি। কাছে টেনে নিয়ে যে অবহেলা আমায় দাও, দিনভর ব্যস্ততা, অসুস্থতা, এ কাজ সে কাজ, সন্দেহ, ভুল বোঝাবুঝি আর নানা অজুহাতে আমায় দূরে সরিয়ে রাখো। এর থেকে এই নীরবতার যন্ত্রণা কি খুব বেশি? আটপৌরে স্বভাব নিয়ে জন্ম যার, তার কপালে অবহেলা ছাড়া আর কি বা জোটে বলো? এই অবহেলা ব্যাপারটা যে আমি একদমই নিতে পারি না। যে আমায় অবহেলা করে, আমি তার থেকে মুখ ফিরিয়ে নিতেও দ্বিধা করি না। তাকে যতই ভালোবাসি না কেন, তবুও তার কাছে আর ফিরে যাই না। আমি নীরব হয়ে আছি বলেই ভেবো না আমি পরাজিত। আমি তো আমার ধৈর্যের কঠিন পরীক্ষা দিচ্ছি। আমার কাছে ভালোবাসা বড় অবহেলা নয়। যেখানে ভালোবাসার বিনিময়ে অবহেলা পেতে হয়, সেখানে নিজেকে আটকে রাখার কোনো প্রশ্নই আসে না। ভালোবাসার বিনিময়ে আমি আর কারো অবহেলা পেতে চাই না। আমি একটুখানি গুরুত্ব পেতে চাই, যার কাছে এই পৃথিবীর মধ্যে আমার গুরুত্ব থাকবে সব চাইতে বেশি। এমন করে দূরে সরে এসেছি বলেই ভেবো না আমি তোমায় ভালোবাসি না। এই পৃথিবীতে তোমার থেকে ভালো বোধহয় আমি আর কাউকেই ভালোবাসতে পারবো না। না, কস্মিন কালেও না, কস্মিন কালেও না।